কপট পাশার চলে পাপাদ পাণ্ডবগণ রাজ্যপাঠ ধনরত্ন একে একে হারাই কোথা কোথা তুমি কুচক্রীকে সব রক্ষা করো আসিয়া পাণ্ডবের মনস্কাম পুরব আমার আশ্চর্য পাণ্ডবের স্বর্ণ সিংহাসন পদাঘাত চূর্ণ করি কনকে কিরতি মনস্কাম পুরব আমার পঞ্চালীর কেশ ধরি করিয়া করছ ভগবান করেছি ভারণ দেবীরক সব বিপ্রে মনসা চিন্তয়েতে কর্ম বচসা ন প্রকাশয়ে মতল শকুনি ধরি কাল ফণিপুচ্ছ খেলা করে সাপুড়ে যেমন তেমনি পাণ্ডব মৃত্যু আসন্ন দেখিয়া উল্লাসিত হয়ে তবে খুব সাবধান আশা গেলিবার আগে দুর্বলতা রাখিবে না মনে কিছুতেই করিবে না দেখা নারীর সনে জন্মজার এত অন্ধকারে মানুষের কাছে সে কি কখনো ভালো হতে পারে কে বিশ্বাস করে মোর মনের ব্যথা শত গোপনতা পুষে এই বক্ষ অন্তঃপুরে দগ্ধ হয়ে কেঁদে ফিরি বিফল জিজ্ঞাসায় মহাকবি অগ বেদব্যাস মহাকাব্যে কেন আমি এত অভাজন জন্মের প্রভাত কালে কেন মোরে গান্ধারী জননী ডেকেছিল বলি দুর্যোধন কেন গো জননী কে নিষেধ করেছিল রাখিবারের নাম সুযোধন সে এক নিষিদ্ধ কথা তবু বলি শোন প্রথম সূতিকাগারে যেই তোরে ডাকিলাম পুত্র সুযোধনে বলি অমনি ডাকিয়া উঠিল এক বিভৎস শৃগাল বিদুর সঞ্জয় কহিলেন নাম রাখো দুর্যোধন এখনই করহ ত্যাগ বংশের কলঙ্কে সে কলঙ্ক অঞ্চলে বাঁধি কহিলাম আমি পুত্র যদ্যপি হয় মাতা কদাপি নয় এই পুত্র ফেলিব না আমি সেই মাতা আমি তোর আমার স্পর্শ করি দিতু বাবা ভরসা মাতুল শকুনির সাথে যুক্ত করি ফেলিবি না সর্বনাশা পাশা কুপুত্রের কাছে মাতা কেন এত ভালো করহ দুর্যোধন মদমত্ত চোখে হিংসা হুতাসন উঠিল জ্বলিয়া যখন সুদর্শন চক্রাঘাতে শিশু বলে করিল নিধন মৃত্যু তার ললাট লিখন কিন্তু আকার নবনির্মিত মায়া সরোবরে কৌশলে নামাইল মোরে সেও কি মা ললাটে লিখন দুর্যোধন ভয় পাশা খেলিতে হইবে আজ পঞ্চ পাণ্ডব রে নাই রণ বিশ্বরণ করিল কি গ্রাস কৌরব রাজন কেমনে ভুলিল ওরা আত্মীয় স্বজন তব ভ্রাতা ওরা পঞ্চজন স্তব্ধ হও ভারবাদে দুর্যোধন অভিমান কিসের কারণ সুখে দুঃখে সম্পদে বিপদে যারা ছিল অতি কাছাকাছি তারা কেন আশ্রয় লবিল ওই কৃষ্ণ ছত্রতল যাচি কোন মূল্যে ভারত সম্রাটের করিল সম্মান হানি এই প্রশ্নের উত্তর দেবে কুন্তী জননী যারে আমি এত ভালোবাসি অনেক অপেক্ষা কর আমি তারে ডেকে নিয়ে আসি মাতা কুন্তী এসেছে আজ কৌরবের ঘরে তা স্নেহ ভুলি কি করে ভোর হয়ে গেছে বুঝি রাত্রি কুসুম সুগন্ধ আর বহে না বাতাস চকরের মুখপানে চাই চকরিনি চোখে তার নামে অবসাদ পুরাতন হয়ে গেছে চাঁদ বাঁকা রজনীর বাঁকা চাঁদ ডুবিয়াছে অস্তাচলে ওই আমি আজ ভীত নই দেখি পারি
পারি ভেদ বুদ্ধি মুছে দিতে তব হৃদি হতে। ভানুমতি যে বক্ষস্থলে রাখিয়া মাথা বলিতাম প্রেম, কৌতূহলে কত কথা উত্তরে রাখিয়া হাত ধরি মুখখানি বলিতে আদর করি তুমি মোর হৃদয়ে রানী। ভানুমতি ভানুমতি জানি তুমি হবে পরাজিত ভানুমতি পাশে। সখা অঙ্গরাজ শোনো পুরুপতি, মিত্র কর্ণ দেখেই না মায়ের মূরতি। কোথা হতে শুনিলে হে লক্ষণ জননী বেদনা বিদুর সেই নিষ্ঠুর কাহিনী। ভৈরবী ভীষণা গঙ্গা তরঙ্গে তরঙ্গি ধায়, তাম্রপাত্র ভেসে যায় শোভে তাতে নিষ্ঠুরা জননীর সদ্যজাত পরিত্যক্ত শিশু। সেই মাতৃস্নেহহীন অধীরত সুতপুত্র কর্ণ নাম লোভিলে সংসারে। নহে সুত পুত্র কর্ণ মোর সাথে করিয়াছে সন্ধি, কৌরবের বান্ধব অঙ্গরাজ পাণ্ডবের ভীষণ প্রতিদ্বন্দ্বে। আতলে প্রলাপ বকে আখি জল ফেলিবে না, কৃষ্ণ নাম আনিবে না মুখে। আর মনে রেখো তোমার স্বামীর শত্রু যে সেও শত্রু তোমার। শোন শোন রে কুরুকুলাঙ্গার, কার উপর রাগ করব স্নেহময়ী জননী? তুমি দিয়াছ বড় ভয়, কুপুত্র যদ্যপি হয় কুমাতা কখনোই নয়। তবু কেন জাগেছে সংশয়? আমি জানি দেবী উঠিছে গগনে কৌরব কৌরব রবি। ভুলে গেছো বুঝি শ্রীকৃষ্ণ অর্জুনে আছে মোরে এই তুনে পার্থ মৃত্যুবান, জীবনের শ্রেষ্ঠ শত্রু গান্ডীবের বুকে করিয়া সন্ধান। লাখে লাখে ঝাঁকে ঝাঁকে বিদ্ধ করি দাঁড়াইব অর্জুনের মৃতদেহ। অঙ্গরাজ রঙ্গসভা পেয়েছ কি তুমি? অর্জুন ভ্রমিয়াবান ধরিয়াছে বিকর্ণের বুকে। বিকর্ণ আর কতদিন মাতা সর্বংসহা রূপে কৌরবেরা পড়ে রবে অন্ধকার কূপে। বিকর্ণ ঠিক এমনি করে জন্মদাত্রী জননী আমার আখি জল ফেলেনি কখনো। মাতৃতৃষ্ণা ক্রান্ত মুখখানি আদরের স্নেহ করে কখনো চেপে ধরেনি বক্ষের মাঝারে। অঙ্গরাজ কার সঙ্গে কথা কও আপন মনে? দুর্ভাগ্যের সাথে শুধু আজ না, ঘুঘু ডাকা অলস্য মধ্যাহ্নে কিংবা কোনো রজনী নিশীতে সমগ্র পৃথিবী যাবে ঘুমে অচেতন। একাকী তখন কৌরব প্রাসাদ শীর্ষে সৌরলোকে দৃষ্টি নিক্ষেপিয়া চুপি চুপি জিজ্ঞাসি ধ্রুবেরে, ওগো ওগো ধ্রুব তারা, তুমি জানো কি মোর জন্ম পরিচয়? অঙ্গরাজ নিরুত্তর ধ্রুব হাসে। আমি কাঁদি জন্মহীনতার ব্যথা লয়ে বুকে, ছুটে গিয়ে পুনর্সুধাই সপ্তর্ষি মণ্ডলে। তোমরা তোমরা জানো কি মোর জন্ম পরিচয়? অঙ্গরাজ সঙ্গহীন রঙ্গহীন বেদনার অশ্রু গঙ্গা বয়ে যায় চোখে। কৌরব প্রাসাদ ছাড়ি চলে যাই তরঙ্গ বিধৌতি নদী জাহ্নবীর কুলে। অভিমানে সুধাই তারে আকুল কণ্ঠে, হে জাহ্নবী হে পতিত পাবনী গঙ্গে, কোন রঙ্গে কোন খেলার চলে বহেছিল জীবনে আমার? বলো বলো গো দেবী সুবর্তনী, কে বা মোর জন্মদাতা, কে বা সেই নিষ্ঠুরা জননী? শুনি কেঁপে কেঁপে উঠে কেন হৃদয়ে আমার, স্মৃতির তমসা তীরে শুনি যেন বাড়ি বাড়ি ব্যর্থ হাহাকার। কুন্তি, কোথায় গেল পুত্র দুর্যোধন? অভিমান ভাঙা বুঝে তারে কাছে লই করিয়া যতন। ছোট মা, যে নদী ছুটিয়া চলে সাগর সংগ্রামে, তুচ্ছ তরঙ্গ রাখিয়া সে স্রোতস্বিনী মুখে, কি সুখে দেখিবে স্বপ্ন হয়ে গেছে স্থির, বন্যায় উন্মত্ত বাড়ি সেই ত্রটিনী। দিদি স্নেহ নদী গিয়াছে শুকায়ে, বক্ষ আজ বালুকণা সম মরুভূমি, প্রেতের প্রেতাত্মা কাঁদে, যা ফিরে যা। দাপর যুগের শেষে
না না না, এই হতে পারে না। মাকে দিয়ে পরাজয়ের গ্লানি, পুত্র কভু না উঠিতে পারে জয়ের রথে। এখনো যে সূর্য ওঠে, চন্দ্রে ফুটে জোছনার ফুল, আমি মাতৃ স্নেহ দিয়ে দুর্যোধনের ভেঙে দেব ভুল। আমূল পরিবর্তন কেন এলো চরিত্রে আমার? কোথা গেল হিংস্রতা? কেন ওই মুখকারী কাছে টানি বারবার সাধ হয় দেখিতে সতত? কেন কেন অকারণ দেখে দেখে ভরে না নয়ন? সূত পুত্র কর্ণমতিহীন কোন ক্ষীণ স্বপ্ন মায়া জালে মানস বিহঙ্গ পক্ষ পাতিয়া নিশ্চিন্তে ঘুমাইতে চাও তুমি শান্তির কুলায়? ধুলায় জন্মেছ তুমি, নিজে তুমি নিজ বংশ জেনে লোভাতুর মনে চুরি করে নিতে চাও স্নেহের লাবণী। না, চৌর্যবৃত্তি নয় এ পৃথিবী খেলাঘর, খেলিব আপনি। পাশা চালো মাতুল শকুনি। গারে ভাষা গা, ধ্বংসের গীত গা গা, সারে গা মা পা পামাগারি সা গা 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 গা, ধ্বংসের গীত গা। ভগবান কৃষ্ণ সহ পাণ্ডবদের করো জয়ধ্বনি, করু বংশ যাক নিপতনে। চেহারে গোড়া তুই মন্ত্রপুত পাশা, পিতার পিতাত্মা কাঁদে কোকিয়া কোকিয়া। ওরো শতমাতা মোর পিতা সহ কত ব্যথা নিয়ে গেছে মৃত্যুর। আমি এই ক্রন্দন একে একে দেখো আজ করি নিমন্ত্রণ। আইরে পিচকায়, আইরে শিগালায়, আইরে কুকুরায়, ডাকিনি পেতিনি সহ উলঙ্গিনে পাকসার মেরে ধরা উড়ে উড়ে আয়, উড়ে উড়ে আয়। ওই সৌরভের চক্ষু কর্ণ নাসিকা নারী উড়ি চিজরেখা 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 চিড়ে চিড়ে খা। স্নেহের কণ্ঠে ডাকিলে কে তুমি? তোমার পিতা। পিতা? আমার অতীত হত্যা হাহাকার করে খিদে খিদে বেড়াচ্ছে। কেন কেন পিতা? আমার উনশত পুত্রের কান্না আমাকে ব্যাকুল করে তুলেছে সকলে। তুমি কি আমার কথা ভুলে গেছো? আপনার কথা? দুর্যোধনের অত্যাচারের কথা, দুর্যোধনের যন্ত্রণার কথা। যন্ত্রণা ভুলিনি, আমি ভুলিনি পিতা। আমার ৯৯ জন পুত্রকে না খেতে দিয়ে তোমাকে খাইয়ে বাঁচিয়ে রেখেছিলাম কেন? প্রতিশোধ নেওয়ার জন্য পিতা। তাহলে তোমার কণ্ঠে ক্ষমার সুর কেন? পিতা, প্রতিহিংসার আগুন কি নিভে গেছে? না না পিতা না। তাহলে শোনো আমার অন্তিম। বলুন বলুন পিতা বলুন। শোনো আমার আদেশ। আমার নির্মিত ভাষা নিয়ে পাণ্ডবদের মধ্যে তুমি
তুমি পাশা খেলার আয়োজন করবে। কৌরবদের কোনো অপরাধ তুমি ক্ষমা করবে না। মনে রেখো, যথা ধর্ম তথা জয়। যথা ধর্ম তথা জয়, যথা ধর্ম তথা জয়। না, কৌরবদের কোনো অপরাধ আমি ক্ষমা করবো না, আর করবো না বলেই শুরু হয়েছে পাশা খেলা। সর্বনাশা পাশা ভুলিনি, ভুলিনি পিতা সেই দুঃখ রাতি। এই শকুনের প্রতিজ্ঞা ভীষণ রাখির না একজন ওই কৌরব বংশ দিতে। রাতি অহংকারী পাণ্ডবেরা মাথা উঁচু করে পাশা খেলতে এসেছে। বিকর্ণ তাদের অভ্যর্থনা করে অতিথিশালায় বসিয়েছে। মূর্খ পাণ্ডবেরা জানে না মাতুল শকুনের পাশার চালে ওরা পথের ভিখারি হয়ে যাবে। পাণ্ডবরা পথের ভিখারি হলে তোমার খুব আনন্দ হবে, তাই না? নিশ্চয়ই। কিন্তু কেন? পাণ্ডবরা আমার প্রতিদ্বন্দ্বী, বিশেষ করে অর্জুন। অর্জুনকে দেখলে তোমার এত রাগ কেন? দেখলে মনে হয় আর একটা আমি। আর কুন্তিকে দেখলে তোমার কি মনে হয়? বলো তুমি কে? আমি তোমার বিবেক। বিবেক? হ্যাঁ, আমি জানি গো, আমি জানি। কুন্তিকে দেখলে যে তুমি দুর্বল হয়ে পড়ো। পাণ্ডব জননী কুন্তিকে দেখলে আমার মাকে মনে পড়ে, আমার মাকে মনে পড়ে, মাকে মনে পড়ে তোমার, মাকে মনে পড়ে। দু চোখ দেখে হৃদয়ে আমার অশ্রু বদল ঝরে, মাকে মনে পড়ে তোমার, মাকে
কোনোদিন ভাবিনি। ভাবো কর্ণ, ভাবো। কে? ও মহারাজ, দেবী গান্ধারী উন্মাদিনীর মতো আপনাকে খুঁজছেন। খুঁজবেই তো, সারা পৃথিবীর আলো যে অন্ধকারের তপস্যা করছে, গান্ধারীকে তোমরা ভয় পেও না। শকুনি মহারাজ, তোমার হাতের পাশাগুলো একবার আমাকে দাও তো, আমি দেখি। এই নিন মহারাজ, এই নিন। ধর্ম করছে, সত্য জ্ঞান হারিয়েছে, পাপেতে লুটোমুটি খাচ্ছে। তোমার এই পাশার চালে তুমি পাণ্ডবদের সর্বনাশ করবে। না না মহারাজ, আমি সকলের সামনে তোমাকে অপমান করব, আর দুর্যোধনকে অভিশাপ দিতে যাব, আর মনে মনে বলবো। কি বলবেন মহারাজ? পাণ্ডবেরা বনবাসে যা। মহারাজ, আমার পাশে আমাকে ফিরিয়ে দেন। এই নাও শকুনি, কি পণ রেখে পাশা খেলা হবে, তুমি কর্ণকে তা শুনিয়ে দাও। প্রথম চলে রাজ্য, চলে ধন, আর তৃতীয় চলে তৃতীয় চালের কথা শোনা গেল না। সর্বনাশের কথা এইভাবে কখনো শোনা যায় না, কিন্তু আমি বুঝতে পারি। আমি জন্মান্ধ ধৃতরাষ্ট্র, চোখে দেখতে পাই না ঠিকই, কিন্তু মন দিয়ে দেখতে পাই। আমি ধ্যান শক্তি দিয়ে বুঝি ফুল কত সুন্দর, চিবিয়ে চিবিয়ে খেয়ে দেখি মাংস নরম। মহারাজ ধৃতরাষ্ট্র, মহারাজ ধৃতরাষ্ট্র, তুমি কাঁদছো কেন? তুমি কে? আমি যে তোমার হৃদয়। হৃদয়? হৃদয়হীন জন্ম নাকি আবার হৃদয়? তুমি যদি চোখে দেখতে পেতে তাহলে যে পৃথিবীর সর্বনাশ হতো। স্তব্ধ হও। হ্যাঁ গো হ্যাঁ, তুমি যদি চোখে দেখতে পেতে তাহলে গাছে ফুল ফুটতো না। তুমি যদি চোখে দেখতে পেতে তাহলে আকাশে চাঁদটা মাটিতে নিয়ে এসে তার উপর যে তুমি নারী নির্যাতন করতে। আমি জানি তোমার মধ্যে যে কি চলে সেটা আমি ভালো করে জানি। শূন্য কেঁদে কেঁদে মাগে হৃদয়ে কাছে নি। শূন্য কেঁদে কেঁদে মাগে হৃদয়ে কাছে নি। সারাটি জীবন খেলেনি সেই কথা, সারাটি জীবন খেলেনি সে কথা, তাই কাঁদে নিশিদিন। শূন্য কেঁদে কেঁদে মাগে হৃদয়ে কাছে ঋণ। শূন্য কেঁদে কেঁদে মাগে হৃদয়ে কাছে পাপের রক্তে জন্ম যেদিন, যে শিশু জন্ম লবে মহাভারতে, সেই শিশু বল সেই কি গো ভালো হবে। পাপের রক্তে সেদিন যদি সে শিশু জন্ম লবে মহাভারতে, শিশু তুমি বলো
মারে মারে তাই করি যেন সারাটি জীবন ফেলেনি সে কথা, সারাটি জীবন ফেলেনি সে কথা, তাই কাঁদে নিশিদিন শূন্য বুক কেঁদে কেঁদে মাঝে হৃদয়ের কাছে শূন্য কেঁদে কেঁদে মাঝে হৃদয়ের কাছে শূন্য কেঁদে কেঁদে মাঝে হৃদয়ের কাছে কেউ বিশ্বাস করবে না জন্মান্ধ ধৃতরাষ্ট্র এমনি করে কাঁদে। তুমি কি কাঁদছো নাকি এও তোমার অভিনয়? গান্ধারী, আমার এই দুটো চোখ আমি বারবার তোমাকে দিতে চেয়েছি, তুমি নিতে চাওনি কেন? আমার চোখ দুটো যদি তুমি নিতে মহারাজ, তাহলে তুমি প্রথম নিজেকে দেখতে পেতে। তুমি জানো না মহারাজ, মানুষ সব দেখতে পায়, শুধু দেখতে পায় না নিজেকে। আমি কিছু জানতে চাই না, আমি কিছু শুনতে চাই না মহারাজ। এই কে আছি, আমাকে ভয়ে পালিয়ে যাচ্ছে মহারাজ ধৃতরাষ্ট্র, আর তাকে পালাতে সাহায্য করছে আমার জ্যেষ্ঠ ভ্রাতা শকুনি। সাবধান সংসার, তোমরা কাউকে বিশ্বাস করো না। যে মানুষ ভগ্নির সংসারে এসে আশ্রয় নেয় তাকে কখনো বিশ্বাস করো না। মহাদেবী গান্ধারী, আর বিশ্বাস করো না তাকে যে অজ্ঞাত কুলশীল বন্ধুর মুখোশ পরে বন্ধুর সংসারে এসে বন্ধু সেজে অযাচিত ভাবে আশ্রয় নেয়, তাকে কখনো বিশ্বাস করো না। এই রঙ্গসভা থেকে তুই চলে যা। না, আমি এই রঙ্গসভা থেকে কোথাও যাব না। আজ এই রঙ্গসভায় পাশা খেলা হবে না। মহাদেবী গান্ধারী, দুর্যোধন আপনার কথা শুনবে না। শুনবে? দুর্যোধন মরে তার মায়ের কোলে নতুন করে জন্মাতে চায়। সে মা চায়, বাবা চায়, তার বাবা মা তাকে সুযোধন বলে ডাকুক, সে শুধু এই চায়। কিন্তু আমি কি চাই তা তো তুমি জানো না গান্ধারী জননী। দুঃশাসন! শাসন আমি চাই না, আলো আমি চাই না, আমি চাই অন্ধকারে হিংস্র সাপদের মতো বিচরণ করতে। তাই পাশা খেলা হবে, পাণ্ডবরা সর্বস্ব হারাবে, এই পৃথিবীর বুকে ধর্মের শাসন মুক্ত উপরে পড়বে, আর আমি দুর্নীতির উপকার ভয়ঙ্কর দুঃশাসন পৃথিবীর সমস্ত সুখ ঐশ্বর্য কামিনী কাঞ্চন দু হাতে লুণ্ঠন করে নেব। দুঃশাসন! হাত দুটো একবার আমাকে ভালো করে দেখাতো দুঃশাসন। আমি স্থির দৃষ্টিতে চেয়ে চেয়ে দেখি, মাত্র ওই দুটো হাতেই এই গোটা পৃথিবীর সুখ ঐশ্বর্য কামিনী কাঞ্চন কেমন করে ধরবি? মাতার বশীকরণ বিদ্যায় তুমি পিছনের দিকে পা বাড়িয়েছ মহারাজ। এগিয়ে যাই কি করে দুঃশাসন? যে মাতার মস্তক ঠেকেছে স্বর্গে, দুর্যোধন চরণ পৌঁছে গেছে মর্তের শেষ সীমানায়, আমার সেই জননীর কত অবজ্ঞা করে আমি পাণ্ডবদের সঙ্গে পাশা খেলবো, তাই কি কখনো হয়? দুর্যোধন, ওরে মোর অভিমানী পুত্র, তুমিই বলো তো মাতা, কি প্রয়োজন আবার পাণ্ডবদের ইন্দ্রপ্রস্থে? তুমি তো আবার ইন্দ্রপ্রস্থ। দুর্যোধন, সখা দুর্যোধন, ওই সখা অঙ্গরাজকে জানিয়ে দাও তো জননী, তুমি আমার ভারত সিংহাসন। মহারাজ, ওই দুঃশাসনকে শাসন করে জানিয়ে দাও তো জননী, তুমি আমার সুনীতি, তুমি আমার সুরুচি, তুমি আমার ত্যাগ তিতিক্ষা ক্ষমা।
ওরে ওরে কে আছিস? কোন থেকে কাঁদতে নিষেধ কর। আমি ভুল বুঝেছিলাম, ছেলের কাছে আমি হেরে যাইনি। আজ আমার দুর্যোধন তার মায়ের সঙ্গে স্নেহের যুদ্ধে হেরে গেছে, তাই পাশা খেলা হবে না। পাশা খেলা হবে না? না, জয় সুনিশ্চিত জেনেও তুমি পরাজয় বরণ করে নিলে সখা। চক্রান্তের নাম যদি জয় হয়, তাহলে ওই কুচক্রী কৃষ্ণের সঙ্গে আমার পার্থক্য কোথায়? এদের অপমান তোমার মনে পড়ে না? মনে পড়ে দুঃশাসন, মনে পড়ে। আমি তো প্রথম ভীমসেনকে বিষ খাইয়ে মারতে চেয়েছিলাম। অন্যায় তো কিছু করনি, ভীমসেন তোমার চিরকালের প্রতিদ্বন্দ্বী। না, আমি তা মানি না। তাহলে তুমি কি করবে না ওই কুচক্রী কৃষ্ণকে? কুচক্রী কৃষ্ণ, কুচক্রী কৃষ্ণ, অথচ ওই কৃষ্ণকে আমরা পূজা করেছিলাম বলে আমার পিতা সহ 69 ভ্রাতাকে তোমরাই হত্যা করেছ। আমি ভুলে গিয়েছিলাম মাতো। অর্জুনকে তুমি ভুললে কি করে? সে লক্ষ্যভেদ না করলে দ্রৌপদী তোমার স্ত্রী হতো। রূপবতী করে বিতা দ্রৌপদী। ওই পাণ্ডবেরা ওই দ্রৌপদীকে হাত করে কৃষ্ণর কাছে পাঠিয়ে দিয়ে কৃষ্ণকে হাত করেছে। যদুপতি কৃষ্ণ। হ্যাঁ, আমি তাই বলছি মহারাজ, ওই কৃষ্ণ যদি পাণ্ডবদের সঙ্গে এক হয়ে যায়, তোমার এই ভারত সম্রাট হওয়ার স্বপ্নটা ব্যর্থ হয়ে মাতো, হ্যাঁ, ব্যর্থ হয়ে যাবে। আকাঙ্গরাজ, সকলে ব্যর্থ হয়ে যাবে, কিন্তু দুর্যোধন না, দুর্যোধন ব্যর্থ হবে না। পাণ্ডবদের আমি পথের ভিখারি সাজাবো, ইন্দ্রপ্রস্থকে আমি পথের ধুলায় মিশিয়ে দেব। যৌবন গরম দ্রৌপদী কৌরবদের দাসত্ব করবে, আর তাই এখনই পাশা খেলা হবে। আসন গ্রহণ করো। জ্যেষ্ঠতা তো মহাত্মা সঞ্জয়, আপনারা আমাদের প্রণাম গ্রহণ করুন। জ্যেষ্ঠতা তো আপনি আমাকে আশীর্বাদ করুন। আজকের এই দ্রুত ক্রিয়া যেন ধর্মের জয় হয়, অধর্মের হয় পরাজয়। সাধু সাধু। এসো এসো ধর্মরাজ, আসন গ্রহণ করো। এই কৌরবের পক্ষ থেকে আমি পাশা খেলবো। দুর্যোধন, দুঃশাসন, তোমরা পাশা খেলা বন্ধ করো, তাহলে আমি তোমাদের অভিশাপ দেব। শান্ত হও জ্যেষ্ঠতা তো, দুর্যোধন দুঃশাসনের কথা আমরা কিছু মনেই করিনি। ধর্মরাজ, ভীমার্জুন, নকুল, সহদেব, তোমরা শান্ত হও। আমি মাতুল শকুনিকে প্রতিদ্বন্দ্বী হিসাবে নিয়ে পাশা খেলতে বসলাম এবং প্রথমে পণ রাখলাম প্রজা সহ আমার রাজ্য ঐশ্বর্য। একই বলে ধর্মরাজ, এই তো চালনু পাশা কোচে পারো। আমরা জিতেছি মহারাজ। রাজ ঐশ্বর্য প্রজা সহ পাণ্ডবরা কৌরবদের
কৃতদাস হলো। জয় গৌরদের জয়, জয় গৌরদের জয়। স্তব্ধ হও তোমরা। সর্বংসহা পৃথিবী কাঁপছে, তোমরা বুঝতে পারছো না? আকাশ থেকে ধূমকেতু ছিটকে পড়েছে, লক্ষ্য করনি? অনেকেই আগে থেকে সভাকক্ষ ত্যাগ করেছেন, কিন্তু আপনি কি করছিলেন মহামতি সঞ্জয়? তোর অপেক্ষাতেই বসেছিলেন মূর্খ বিকর্ণ। রক্ত দিয়ে এই রক্তপাতের শুরু, এরপর পাণ্ডবদের চোখের জলে কৌরবদের উল্লাস। ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি নিজে হেরে স্ত্রীকে পণ রাখলেন, এটাই বুঝি আপনার ধর্ম? বীর বিকদর বৃক্ষ তুলে আপনি রাক্ষস বধ করেছিলেন, কিন্তু আজ এই মিথ্যে রঙ্গসভায় একটা সত্যের ফুলকে ফুটিয়ে রাখতে পারলেন না। বিকর্ণ, ভুবন বিখ্যাত ধনুর্ধর মহাবীর পার্থ, আজ কোন সত্য রক্ষার জন্য তোমার সব শিক্ষা ব্যর্থ হয়ে গেল? বিকর্ণ, ভেষজনকুল বিজ্ঞানী জ্যোতিষ্প্রাজ্ঞ ধর্মাত্ম সহদেব, তোমাদের কোন পৃষ্ঠায় স্থান হবে? বিকর্ণ, বিকর্ণ, আপনি উত্তর দিন অঙ্গরাজ। আপনি কোন রঙ্গমঞ্চে একাকী নায়ক হয়ে দর্শকের হাতাতে চান? বিকর্ণ, শকুনি, যে মানুষের নাম এমন বিভৎস মহাকবি লেখে নিত, তার জন্য একটু সুনাম লেখা থাকবে না? সব শেষে আপনাকে জবাব দিতে হবে পিতা। আমি আপনার শেষ বংশধর বিকর্ণ জিজ্ঞাসা করছি, কার চোখের জলে মোচা হবে গৌরব বংশের জন্মের অভিশাপ? অভিশাপে ভস্য হবে দুষ্ট দুঃশাসন, যদুপতি সইবে না সতীর নিগ্রহ, বিগ্রহ থেকে চৌচির হয়ে রঙ্গসভা মাঝে। লজ্জাবতী দ্রৌপদী সুন্দরী, আহা মরি মরি কি বারুক, ঝলসে নয়ন মূর্তিমতি রথি যেন কামাতুর হয়ে মদনের তরে করে গো কম্পন। কোথায় কোথায় মোর পঞ্চস্বামী পঞ্চদিকপাল? যুদ্ধে স্থির যুধিষ্ঠির লজ্জায় মুখ লুকাইছে কোন গর্তে? কোথা ভীমসেন সমধমনিতে বহিছে না কোথায় রক্ত ধরা? টঙ্কার তুলিয়া যে বাগান্ডিপে শত শত্রু করিয়া জয়, কোথায় কোথায় সেই বীর ধনঞ্জয়? সত্য নদীকে মিথ্যে হয় বুঝি, তাই যদি হয় ওগো মাতৃকুমারী দয়, জ্বলন্ত পাবক কুণ্ডে না সে পঞ্চ প্রাণ। তৃষ্ণাকে মেটেনি তত লহ দ্রৌপদীর আখি জল, মেটাও সম্মান পিপাসা নিপতি। রাজ্যধন কৃষ্ণ সাহা পাণ্ডপুত্র জন ইন্দ্রপ্রস্থে ফিরে যাক, মন মুক্ত ওরা। তুমি আছো কৃষ্ণ দয়াময়, যথা ধর্ম তথা জয়। এতই যদি অহংকার, এত উচ্চ আশা, তাহলে আমার স্বামীরে বলো মাতুল শকুনির সাথে খেলিবারে পাশা। এই শেষ বাজি, যে হারিবে সেই যাবে বলে দ্বাদশ বৎসর কাটাইবে অজ্ঞাতবাসে। যে হারিবে সাজিবে ভিখারি, বলিলাম আরো এই তো চালিনু পাশা। 6 3 9 আর 3 5 12। পাণ্ডবরা হেরে গেছে, যাবে বনবাসে। পাশা পাশা বন নাচিছে উল্লাসে। সুন্দরী, তোমার বিভক্ত করি রঙ্গ সভা বানিয়ে অঙ্গ সুদা করিব যে পা। টান টান ওরে আরো চড়ে চড়ে টান, বিভস্তা কৃষ্ণারে আমি বসাই বাউরুতে।
তরা করিয়ান কন্যা নারী দ্রৌপদীরে সবে মিলি করিব আজি অঙ্গ সুধাপ্পা অঙ্গ সমাজে পিতামহ পিতা বিশ্বদেব কৃপাচার্য কৃতবর্মা তোমরা তোমরা লুকাইয়ে কোন অক্ষম বিবর্ণ বিবরে শোন শোন রে দুষ্ট দুঃশাসন তুইও শোন দুষ্ট দুর্যোধন আমি যদি সতী নারী হই লজ্জা বস্ত্র দিয়েছি মধুসূদন করিবে রক্ষণ কোথায় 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 মোর পাণ্ডবের সকাছে মধুসূদন দেখা দাও প্রভু ভঞ্জন দেখা দাও লজ্জা বস্ত্র দানি তুমি রাখো মন কোথা তুমি কোথা ভগবান যদি তুমি না হও পাষাণ লজ্জা বস্ত্র দানি রাখো গোপতির মানে কোথা তুমি কোথা ভগবান যদি তুমি না হও পাষাণ লজ্জা বস্ত্র দানি রাখো গো সতীর মান কোথা তুমি কোথা ভগবান তোমারে চরণ দেব আমার অশ্রুডালি তুমি মুছে দাও এসে কলঙ্কের কালি তোমারে চরণ দেব আমার অশ্রুডালি তুমি মুছে দাও কলঙ্কের কালি দীনবন্ধু তুমি তুমি বড় মালি দ্রৌপদীর করো গো ত্রাণ কোথা তুমি কোথা ভগবান কোথা তুমি কোথা ভগবান কোথা তুমি কোথা ভগবান এই উরু দেখিয়া তুমি মহানন্দে করো আস্ফালন এই উরু গদাঘাতে করিব চূর্ণ এই মোর প্রতিজ্ঞা ভিকন তুইও শুনে রাখ দুষ্টু দুঃশাসন পাঞ্চালীর কেশ ধরি করিয়া করছন এন কার্যে করিলি আহ্বান বনবাস হতে ফিরে এসে নেব তোর তীব্র প্রতিশোধ তোর বুকের তপ্ত রক্ত করে পান শরীরে পাপাত্তা কর্ণ অর্জুনের পণ কন্যা নারী বলিয়াছে দ্রৌপদীর বর সে অপরাধের নাই কনিস্তার জলে স্থলে কিংবা নভোদ্দেশে সেখানেই থাকো লুকাইয়া তোমারে বদিব আমি প্রতিজ্ঞা আমার স্বর্ণ দুর্যোধন প্রবাদ বচন অতি গর্ব হতালঙ্কা অতি মানস গৌরব অতি দানে পরিবদ্ধ সর্বমত্যন্ত গর্হিত কুরুক্ষেত্রের মহাযুদ্ধে ধ্বংস বিধরা শতপুত্র মায়ের একজনও থাকিবে না বংশে দিতে বাতি শোন শোন সবশেষে পাঞ্চালীর প্রতিজ্ঞা প্রজ্ঞা দেন দিয়ে জলাঞ্জলি এইভাবে মুক্ত কেশ রহিবে আমার ত্রয়োদশ বর্ষ শেষে হয়ে ভুজঙ্গিনী দুঃশাসনের রক্তবিনা বাঁধিব পাণ্ডবেরা বনবাসে যায় পাণ্ডবেরা বনবাসে যায় পাণ্ডবেরা বনবাসে যায় পাণ্ডবেরা বনবাসে যায় কাঁদে কুন্তি অভাগিনী গান্ধারী জননী ভানুমতি হরে হায় ভানুমতি
কৌরব কুয়োকে মজি পাণ্ডব পুত্রগণ দ্বাদশ বর্ষ বনে করে বিচরণ। পাণ্ডবের দুঃখ দেখে কাঁদে পশু পাখি, হাসে শুধু অন্তর জামে অন্তরালে থাকে। যত কাণ্ডের মূল কৃষ্ণ, অর্জুনে ছলিতে কৃষ্ণ অঙ্গে সাজে শিব কাম্যগ বনেতে। पंचदत्त नमो नमः। ओम नमः शिवाय। ओम नमः शिवाय। नमो नमः। অর্জুন, আমি তোমার শৌর্যে বীর্যে সন্তুষ্ট হয়েছি, তুমি বর প্রার্থনা করো। হে দেবাদিদেব মহাদেব, ব্রহ্মশির নামে আপনার যে পাশুপত অস্ত্র আছে, আপনি আমাকে তাই দান করুন। তথাস্তু। কিন্তু বৎস কৌন্তেয়, শুধুমাত্র পৃথ্বীকে রক্ষা করার জন্য এই পাশুপাত অস্ত্র প্রয়োগ করবে। মনে রেখো, এর অপপ্রয়োগে বিশ্ব ধ্বংস হবে। এইবার দেখবো তোমাকে মহাদম্ভিক রাজা দুর্যোধন, চির শত্রু কর্ণ, 12 বছর বনবাস জীবনের আর 1 রাত বাকি। তোমরা কি বুঝতে পারছো তোমাদের ভয়ঙ্কর পরিণাম? পাশুপত অস্ত্রলোভী বীর ধনঞ্জয় সানন্দে ফিরে গেল ধর্মরাজ পাশে। হাসে চক্রী নারায়ণ অন্তরালে থাকি, যক্ষরূপী ধর্মের সজ্জায় পরীক্ষিতের ধর্মজ্ঞান কৃষ্ণাসহ পঞ্চ পাণ্ডবেরে। ওই ওই আছে পাণ্ডব পুত্রগণ সাথে লয়ে পাঞ্চালী সতীরে, কাম্যক বনে করি বিচরণ পিপাসায় হইয়া কাতর। জল, একটু জল, আমার পিপাসায় যে গলা শুকিয়ে যাচ্ছে। ধরো পাঞ্চালী, আমার মনে হয় নিশ্চয়ই এই বনভূমিতে জলের সন্ধান পাওয়া যাবে। আমি যে আর চলতে পারছি না ধর্মরাজ, পিপাসায় যে আমার কণ্ঠস্বরটা শুকিয়ে যাচ্ছে। ডাক শুনতে পাচ্ছি, মনে হয় আশেপাশে কোথাও জলাশয় আছে। সহদেব, দেখো না ভ্রাতা, জলাশয় চোখে পড়ে কিনা। পদ্মের গন্ধ পাচ্ছি। আমার মনে হয় ওই তো একটু ঘাস বেড়াচ্ছি। পেয়েছি ধর্মরাজ, ঝরবার দেখতে পেয়েছি। তাহলে যাও সহদেব, দেরি না করে 1 টনির জল নিয়ে এসো। আমি পাঞ্চালী যে পিপাসায় কাতর হয়ে পড়েছে। আমি যাচ্ছি পাণ্ডব। একটু ধৈর্য ধরো পাঞ্চালী। সহদেব এখনই জল নিয়ে এসে পড়বে। এইভাবে তুমি দুর্বল হয়ে পড়লে আমরাও যে দুর্বল হয়ে পড়ব। আমাদের বনবাস জীবন শেষ হতে আর কতদিন বাকি আছে ধর্মরাজ? আজই শেষ দিন পাঞ্চালী। কাল থেকে অজ্ঞাতবাস শুরু। কাল থেকে অজ্ঞাতবাস? হ্যাঁ কৃষ্ণা, আজ রাত্রি ভোর থেকেই শুরু হবে পাণ্ডবদের অজ্ঞাতবাস। কোথায় আমার
কোথাতে বাস করবো? মৎস্য রাজা বিরাটের পাতা দে। কিন্তু সহদেব এখনো জল নিয়ে আসছে না কেন? আমার মনে হয় নিশ্চয়ই পথ হারিয়েছে। তো চলো আমরা সকলে মিলে তার অনুসন্ধান করি। সহদেব! সহদেব! সহদেব অন্বেষণে আছে। কৃষ্ণা যুধিষ্ঠির সহ ভীম ধনঞ্জয় আছে পর পর। আমি হেতা পরীক্ষার ছলে যক্ষর বিধর্ম রূপ ধরি সৃজিলাম মায়া সরোবর। অপূর্ব এই সরোবর। কাকচক্ষু জলে খেলা করিছে হংস মিথুন, প্রতি পদ্মের ওপর খেলা করিছে মধু লোভী মধু করে জল। আমিও তৃষ্ণার্ত, আগে আমি জল পান করি, তারপর দ্রৌপদীর জন্য জল নিয়ে যাব। দাঁড়াও প্রতীক, আগে আমার প্রশ্নের উত্তর দাও, তারপর জল পান করবে। তুমি কি উন্মাদ? পিপাসার গলা আমার শুকিয়ে গেছে, জল পান না করে আমি তোমার প্রশ্নের উত্তর দেব না। চলে গেল। আমি চোখে অন্ধকার দেখছি কেন? আমি চোখে নিঃশ্বাস ফেলতে পারছি না কেন? চলে গেল, চলে গেল। সরোবর খুঁজে পাও কিনা? ওই তো সরোবর, কি সুন্দর জল। ও নিশ্চয়ই ও জল নিয়ে অন্য পথে ফিরে গেছে। আমি আগে জল পান করি, তারপর অনুসন্ধান করি। অপেক্ষা করো আগন্তুক, আমার প্রশ্নের জবাব না দিয়ে জল পান করলে ক্ষতি হবে। স্তব্ধ হও রক্ষক, তুমি মূর্খ, আমাকে তুমি চিনতে পারছো না, তাই এই কথা বলছো। আগে জল পান করবো, আর এই জল বিষময়, আমার সর্বাঙ্গ অবসন্ন হয়ে যাচ্ছে, আমি দাঁড়াতে পারছি না। সহদেব! কেউ তো এখানে নেই, অথচ সম্মুখে সুন্দর সলিলা সরোবর। তবে কি জল নিয়ে ওরা অন্য পথে চলে গেছে? যাই হোক, আমি আমি আমার পিপাসাটা নিবারণ। ধৈর্য ধরো তৃষ্ণার্থ, আগে আমার প্রশ্নের জবাব দাও। তুমি কে? আমি এই সরোবরের রক্ষক। সামান্য একজন রক্ষকের প্রশ্নের উত্তর দিতে এই তৃতীয় পাণ্ডব বাধ্য নয়। তুমি কি জানো আমি শোষণ মানে সরোবরের জল শোষণ করে নিতে পারি? আমি জল পান করছি। আমার বুকটা চলে গেল কেন? আমি সোজা হয়ে দাঁড়াতে পারছি না কেন? আমার সর্বাঙ্গ অবরোধ হয়ে যাচ্ছে কেন? আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না কেন? কেউ তো নেই, কোথায় গেল এরা? ওদিকে যাজ্ঞশালী পিপাসায় কাতর হয়ে পড়েছে, কারোর কি মনে নেই? এই তো কি সুন্দর সরোবর, কি সুন্দর জল। পিপাসায় গলাটা শুকিয়ে গেছে, আগে জল পান করি, তারপর অন্য কথা ভাব। শান্ত হও বনচারী। কে তুমি? আমি যক্ষ। যক্ষ? তাতে কি হয়েছে? এই সরোবর আমার। আমি জল পান করব, তোমার সরোবর পান করব না। আমার প্রশ্নের জবাব না দিয়ে জল পান করতে পারবে না, যদি করো তোমার ক্ষতি হবে। ভীমের নাম শুনেছ? আমি সেই ভীম, বাঘ রাক্ষস বধ করেছি। দাঁড়াও, আগে জল পান করি, তারপর তোমার সমুচিত শিক্ষা দেব। কেউ তো এখানে নেই, তবে পরপর চারজন এলো, সবাই গেল কোথায়?
পাইনি, কিন্তু এই তো সামনে কি সুন্দর সরোবর। আমার মনে হয় ওরা চারজন জল নিয়ে অন্য পথে চলে গেছে, এসেই যখন পড়েছে তখন আমি এই জলটা পান করে নিই। দাঁড়াও সুন্দরী, কে তুমি? আমি এই সরোবরের অধীশ্বর। আর 1 বছর পর আমি হব এই পৃথিবীর অধীশ্বরী, সে খবর রাখো। দাঁড়াও, আগে জল পান করি। চলে গেল, চলে গেল। একে একে মৃত্যু মুখে হইল পতিত ভীমার্জুন, নকুল, সহদেব, দ্রৌপদী সুন্দরী। কেউ কৃষ্ণ নাম করিল না বারেকের তরে। শোনো ত্রিভুবন, অহংকার করিলে হয় এইভাবেই পতন। বাকি আছে ধর্মরাজ, দেখি সে কি করে, কি কথা বলে আজ প্রশ্নের উত্তরে। সহদেব, পাঞ্চালী, তোমরা কোথায়? ওরা সকলে সরোবরে জল পান করতেছে, মারা গেছে। মারা গেছে? হে কৃষ্ণ, তুমি ওদের আত্মার শান্তি দেবে। কিন্তু আপনার পরিচয়? আমি ম্লেচ্ছ অন্তজ জাতি। মানুষের তো একটাই জাত, সে মানুষ। কিন্তু আপনি আমাকে বলুন, ওরা কোথায়? এই সরোবরের অনতি দূরে। হে কৃষ্ণ, আপনি আমাকে ওদের কাছে নিয়ে চলুন। একটু অপেক্ষা করো। বলুন, ওরা কেন মারা গেছে জানো? মৃত্যুকে জানার মতো জ্ঞান ও বুদ্ধি আমার নেই। সাধু সাধু, ওরা প্রত্যেকে আমার প্রশ্নের জবাব না দিয়ে জল পান করতে গিয়েছিল, তাই ওদের মৃত্যু হয়েছে। তুমি কি পারবে আমার প্রশ্নের উত্তর দিতে? পারবো এ কথা বলি কি করে, তবু তো চেষ্টা করে দেখতে পারি। তুমি প্রশ্ন করো। পৃথিবীর চেয়ে শ্রেষ্ঠ কে? পৃথিবীর চেয়ে শ্রেষ্ঠ মাতা। আকাশের চেয়ে উঁচু কে? পিতাই আকাশের চেয়ে উঁচু। বায়ু অপেক্ষা দ্রুত গতি কি? মন বায়ু অপেক্ষাই দ্রুত গতি। কোন প্রাণী ঘুমায় কিন্তু চোখ বোঝে না? মাছ। তৃণ অপেক্ষা অধিক কি? চিন্তাই তৃণ অপেক্ষাই অধিক। প্রকৃত সুখী কে? অপ্রবাসী এবং আশ্চর্য কি? চোখের সামনে মৃত্যুকে দেখেও মানুষ ভাবে সারা জীবন বেঁচে থাকবে। পরীক্ষায় তুমি উত্তীর্ণ ধর্মরাজ। তোমার 4 ভ্রাতা এবং স্ত্রীকে আমি পুনর্জীবন দান করলাম, ওরা এখনই তোমার কাছে ফিরে আসবে। সত্য বলুন, আপনি কে? যক্ষরূপী ধর্ম, ধর্মরূপী ভগবান শ্রীকৃষ্ণ। কোথা কৃষ্ণ? কৃষ্ণ চলে গেছে, সঙ্গে সঙ্গে মিলিয়ে গেছে মায়া সরোবর। তাই তো। সবই কি তাহলে কৃষ্ণের মায়া? মায়া না হলে 12 বছর বনে বনে বাস করতে হয় জাগ্রশালী। মধ্যম ভ্রাতা ঠিক কথাই বলেছে। আমাদের প্রত্যেকের মনে অহংকার ছিল, এক শুধু ধর্মরাজ ছাড়া। আজ আমাদের প্রত্যেকের সে অহংকারের পতন হয়েছে, আমরা সবাই লজ্জিত। কৃষ্ণ সখা পার্থের তাহলে লজ্জা আছে? তুমি না কৃষ্ণ সখী? না না, আমি কৃষ্ণ সখী নই, কৃষ্ণ সখী নেই। আমার সখা নেই, স্বামী নেই, বাবা মা কেউ নেই। আমি একাকে নিয়ে ভগিনী দ্রৌপদী। আমি শুধু সারা জীবন কাঁদতেই জন্মেছি। আমরা 5 ভ্রাতা তোমার দুঃখ বুঝি না। না, বোঝো না। যদি বুঝতে তাহলে কৌরব রঙ্গ সবাই আমার লাঞ্ছনা দেখে তোমরা এভাবে নত মস্তকে দাঁড়িয়ে থাকতে পারতে না। তোমরা কে? আমরা সত্য। তোমরা কে? আমরা ধৈর্য। তোমরা কারা? তোমরা মাত্র 5টি চরিত্র, যারা ধ্বংসের শক্তি ধারণ করে সৃষ্টির কামনায় বিভোর। আমরা পঞ্চশস্য, যাদের বেঁচে থাকতে হবে ভারতের উর্বর মাটিতে আরো কোটি কোটি পাণ্ডব হয়ে নতুন করে ফসল ফলাতে। তবু এমনি করেই হবে পাণ্ডবদের পরাজয়। জয় তো জীবনের শেষ পাঞ্চালী। তবু সে জয় হাতের মুঠো এলে লজ্জিতা হয়ে লজ্জিতার ব্যথা বুঝতে। সে জয় হনা সেই শিরে চাপিয়ে দিলে পারতে।
রাজবংশে জন্মগ্রহণ করেও সাধারণের মতো বেঁচে থাকতে? বলো, উত্তর দাও, সত্যের উপলব্ধি কেমন করে হতো যদি জলে না ভিজতে, রৌদ্রে না পুড়তে? চোখের জলে কেমন করে ধুইয়ে দিতে জীবনের অহংকার? তোমরা আমাকে পথ দেখাও কৃষ্ণ। এসো।